তোমরা সবাই চলে এসেছো। আমি আজকে ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে দেখলাম সুন্দর মেঘের খেলা। শহরে যারা ফ্ল্যাট বাড়িতে থাকে তারা তো মেঘ দেখতেই পায় না। শিল্পী ভাই বলেন, আকাশ দেখলে, মেঘ দেখলে ছোটদের মন অনেক বড় হয়। জানো, বাউল ভাই গ্রামে গেছে মুক্ত আকাশে মেঘ দেখতে। আমিও পার হয়ে বসে আছি, ওরে দয়াময় পারে লই যাও আমায়। হাই হাই রে, কি সুন্দর, অপূর্ব সুন্দর। মন ধুয়ে যায়, মন কুলুকুলু করে মিঠা মেঘ। বাউল ভাই, কি জিনিস এত মিঠা? হ্যাঁ, আরে উপরে আকাশে মিঠা মেঘ দেখিতেছি। তুমি তো শুধু নিচে তাকাইয়া ঘাস খাও, উপরে অপূর্ব মেঘ দেখিবে কি করিয়া, নিম্নমুখী বলদ। বাউল ভাই, তুমি মেঘ দেখতে দেখতে আমার কাছে হেঁটে আসতে পারবে? কয় কি বলদ, মেঘের দিকে তাকাইয়া হাঁটিতে পারিব না? এই দেখো হাঁটিতেছি। এই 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 উরে বাবারে। উচ্চ দৃষ্টি বোকা বাউল। ওই বজ্জাত বলদ, উঠাও উঠাও আমারে। গর্তে পড়ে ওরকম ভি দেখাচ্ছ কেন? শুধু উপরে তাকিয়ে সুন্দর দেখা যায় না, নিচেও তাকাতে হয়, মাটিতেও তাকাতে হয়। উঠাও আমারে উঠাও। উপরের আকাশও সুন্দর, নিচের মাটিও সুন্দর। দাঁড়ো দাঁড়ো, তুলছি বল ভাই। উপরের আকাশও সুন্দর, নিচের মাটিও সুন্দর। বুঝতে পেরেছ? তুলছি তুলছি। হেইয়ো, নিচের সুন্দর উপরে, গর্তে বাউল টানো রে। হেইয়ো হেইয়ো হেইয়ো। ওরে ওরে, পায়ে ব্যথা পাইছি। মেঘের কথা বলছিলাম। শরৎকালে নীল আকাশে সাদা মেঘ, নানা রকম মেঘের ভেলা ভাসে। খুব ভালো লাগে। আর মেঘ ছাড়া প্রকৃতিকে কেমন যেন শূন্য লাগে। আমি আজকে মেঘ এঁকে দেখাবো। এই যে এখানে নীল রং আছে, ছাই রং আছে, সাদা রং আছে। মেঘ আঁকা কিন্তু খুব সোজা। গোল গোল মেঘ, লম্বা লম্বা মেঘ, দূরে ছোট ছোট মেঘ। দাঁড়াও, আমি এঁকে দেখাচ্ছি। মেঘ দেওয়ার আগে একটু আকাশ এঁকে দিই। আকাশ, নীল আকাশ। বর্ষার পর শরৎকালে নীল আকাশ। এই নীল আকাশ, নীল আকাশে সাদা মেঘ। সাদা মেঘ দিয়ে দিচ্ছি। এবারে আরেকটু সাদা দিয়ে দিই।
আজকে আমার ইচ্ছে মতো মেঘ আঁকবো, নানা রঙের মেঘ আঁকবো। সাদা মেঘটা আগে দিয়ে দিই। সাদা মেঘ, হলদে মেঘ, এবার একটু লাল রং দিয়ে দিব নাকি? লাল। সকালে যখন সূর্য ওঠে তখন চারদিকটা কেমন লাল হয়ে যায়, আবার সন্ধ্যার সময়ও লাল লাল লাগে। একটু লালচে মেঘ, লাল হলুদ মেশানো কমলা কমলা মেঘ, লম্বাটে মেঘ। লাল মেঘ, কমলা মেঘ, হলুদ মেঘ, কত রকম মেঘ আঁকলাম, কিন্তু ছবিটা তো ভালো লাগছে না। ওরে পায়ে ব্যথা, কি হলো? হাতে ব্যথা। কি হয়েছে বাউল ভাই? দারুণ। উপরে তাকাইয়া সুন্দর মেঘ দেখিতে দেখিতে গর্তে পড়িয়া গিয়েছিলাম। বুঝিয়েছি, বুঝিয়েছি, মেঘও সুন্দর, মাটিও সুন্দর। কি বললে? মেঘও সুন্দর, মাটিও সুন্দর। ঠিক বলেছো। এত রকম মেঘ আঁকলাম, কিন্তু এই যে আমার ছবিটা দেখো, ভালো লাগছে না। মেঘের নিচেই তো দেশ থাকে, দেশের মাঠ থাকে। এবার বুঝলাম, আকাশ আর দেশ মিলেমিশেই সুন্দর হয়। দাদুকে ডাকি, একটু শিখে নি। দাদু, দাদু, ও দাদু, এদিকে একটু এসো। দাদু, আসছি আমি। আরে কি ব্যাপার, এত ডাকাডাকি কেন? মানে একটা ছবি আঁকতে হবে। আমি বলিতেছি, একটা বড় আকাশ মেঘে ভরা, আর নিচে একটা বাংলাদেশ গর্ত ছাড়া। গর্ত ছাড়া দেশ, সেটা আবার কি? বাংলাদেশ গর্তে ভরিয়া গিয়াছে, গর্ত ভরাট করিয়া একটা সুন্দর ছবি আঁকেন। মানে দাদু, বাউল ভাই গর্তে পড়ে পা ভেঙেছে, তাই অমন বলছে। আরে আমি গর্তে পড়ি নাই, ওই বজ্জাত বলদ ভুল পথে হাঁটিতে বলিয়াছিল, তাই গর্তে পতন হইয়াছে। তাহলে তো সার ভাই এলে খুব বকে দেব। ও, আমি চলে এসেছি। এই যে আমি ভুল পথ দেখিয়ে ভুল করেছি। এখন আকাশ মাটির মিলনের ছবি দেখব। তবে একটা কথা, বলদ আর বাউলের কোনোদিন মিলন হইবে না। থামো তো বাউল ভাই। দাদু, তাহলে ছবি আঁকবে তো না? আজকে কিন্তু স্বচ্ছ জল রঙে আঁকবো না, সাদা রং মিশিয়ে মোটা রঙে ছবি আঁকবো। পোস্টার কালারে তো সাদা রং মিশিয়ে রং করতে হয়, তাই না দাদু? ঠিক বলেছ। আজকে আমরা সকলে মিলে ছবি আঁকবো, যেমন ইচ্ছে তেমন। ছবির কোনো ভুল নেই, প্রকৃতির কোনো ভুল নেই, দেশের কোনো ভুল নেই। আঁকেন মুক্ত আকাশ, দখল মুক্ত দেশ। আচ্ছা ঠিক আছে, প্রথমে নীল রং দিয়ে আকাশ আঁকবো, তারপর সাদা মেঘের সারি, বৃষ্টিতে ধোয়া পবিত্র মেঘ। পবিত্র মেঘ? মেঘ পবিত্র হয় তা তো জানি না। পবিত্র মন দিয়ে যা আঁকবে তাই পবিত্র হবে। ও, ছবি আঁকতে হলে রং, তুলি, কাগজ লাগবে। এটা তো সবাই জানে। আর একটা জিনিস খুব দরকার। কি? ছবি আঁকার জন্যে একটা সাহসী মন লাগবে, ভুল হবার ভয় থাকবে না। ওই কাগজটাতে রং দিয়ে মনের কথা বলতে হবে।
এই কাগজটাতে রং দিয়ে মনের কথা বলতে হবে, বুঝেছো? আর দাদু, ওই ওই কথাটা বলো, বাংলাদেশকে দু চোখ ভরে দেখতে হবে। হ্যাঁ, ঠিক কথা। দু চোখ ভরে দেখবে, সব ঋতুতে দেখবে, সব রকম আলোতে দেখবে, তারপর তোমার যা ইচ্ছে তাই আঁকবে। আচ্ছা দাঁড়াও, একে দেখাচ্ছি। দেখাও দেখাও ছবি আঁকা। এই যে দেখো, প্রথমে এই যে নীল আকাশ, আরো রং নিতে হবে। মনের মতো করে আকাশ আঁকবে। এইখানে একটু দিয়ে নি রং, এইখানে আকাশ, এইখানটা একটু দিয়ে দিই রং, নীল রং। আরো কত বড় আকাশ, একটু সাদা রং দিয়ে দিচ্ছি মেঘের জন্য। এই দেখো সাদা মেঘ, নীল আকাশে সাদা মেঘের ভেলা। এই যে দেখো, এই আকাশ আঁকা তো প্রায় শেষ দাদু। এবার একটু মাটি আঁকেন, আর লম্বা লম্বা ঘাস, লম্বা ঘাসের পাতা হাওয়ায় দুলবে আর ফোক নাচ নাচবে। সব ঘাস ফোক নাচ করিবে, তোমার পিঠে আমার লাঠি কত্থক নাচ নাচিবে। দিমো তিনটাতে হাই। হ্যাঁ, আহা, ইস ইস থামো, ছবি আঁকার সময়ে আবার এই ঝগড়াঝাটি করতে হয় নাকি? দাদু, তোমার যেমন ইচ্ছে তেমন ছবি আঁকো আঁকো। এই চিকুন মিঠা ঘাস, বালির চর, মাটির চর, গর্তবিহীন বালির চর, চরে গর্ত নাই। এতক্ষণে ব্যাককেল বলদ বুদ্ধিমানের মতো কথা বলিয়াছে। আরো ঘাস আঁকেন দাদু। দাদু, মাটি আঁকো, ঘাস আঁকো, দেশ আঁকো। আচ্ছা একে দেখাচ্ছি, যাচ্ছি। দেখাও দেখাও। হ্যাঁ দেখাচ্ছি, যাই। এই যে এবার শুরু করা যাক। কি আঁকতে হবে যেন? এই যে
রং, সবুজের ছোঁয়া, এইখানে একটু হলুদ রং দিয়ে দিচ্ছি। এই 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 এটা কি বলো তো পারুল, কি আঁকছি? এটা কি আকাশের ছায়া পড়েছে? ঠিক ধরেছ। কোথায় ছায়া পড়েছে? পানিতে। হ্যাঁ, একটা ছোট নদী গ্রামের পাশ দিয়ে বয়ে যাচ্ছে, আকাশের ছায়া পড়েছে। দাদু আরো অনেক অনেক বেশি বেশি ঘাস আঁকেন, কচি ঘাস, সবুজ ঘাস, অনেক সুন্দর লাগবে। না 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 দাদু, থামো থামো, এত বেশি ঘাস ভালো লাগবে না। পারুল খুব ভালো কথা বলেছে, শুধু আঁকলেই হবে না, থামতে জানতে হবে। এই ঠিক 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 ঠিক, এই থামাটাও শিল্পকলা। এই তুমি তো অস্থির ছটফটে বলদ, থামতে শিখো নাই। ছবি আঁকা থামলেও মন থামে না। রং থামলো, কিন্তু ছবির রূপ দেখে সুর মনে পড়ছে। চমৎকার বাক্য বলিয়াছ, আমি সুর শুনিতেছি। গাও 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 পারুল, গান গাও। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। নীল আকাশে
কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই লুকোচুরি খেলা। বাবা ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই লুকোচুরি খেলা। আজ ভ্রমর ভোলে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে। বাবা আজ ভ্রমর ভোলে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে। আজ কিসের তারে নদীর চারে চোখা চোখের মেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই লুকোচুরি খেলা।